Hey guys, there is the Bong Bikram with the new video. আজকে ব্লগ ভিডিও না রোস্ট নাকি অন্য কিছু। তো আজকের ভিডিও বুঝতে পারছো, এটা হলো আমার বাবার গাড়ি। আমাদের গাড়ি Datsun Go Plus Remix Edition। সো এই গাড়িটার উপর আজকে ব্লগ। এটার আমরা মানে কি বলবো, এটা যা কি আছে সেগুলো নিয়ে আমরা এক্সপ্লোর করবো আজকে। মানে এটাকে ফুললি এক্সপ্লোরেশন ভিডিও বলা যায়। সো এই গাড়িটা মানে এটা কিরম এক্সপিরিয়েন্স হয়েছে এটা নিয়ে আজকে ভিডিও। সো লেটস স্টার্ট। আমরা একটা নতুন ভিডিও নিয়ে, মানে যেটা ইন্ট্রোতে বললাম, গাড়ির রিভিউ দেবো আজকে, কিরম গাড়ির এক্সপিরিয়েন্স না কি। তো গাড়িটা প্রথমে তোমরা ভালো করে বাইরের থেকে আগে তোমরা ভালো করে গাড়িটাকে দেখে নাও আগে, এটার আগে এক্সপ্লোর করে দিই বাইরে ভেতর, তারপরে বলবো এটার মধ্যে আমার কিরম কি এক্সপিরিয়েন্স হলো, কিরম কি গাড়ি চলে, কতটা স্মুথ, about tires, about mirrors, about glass, about doors এবং ইন্টেরিয়রের ব্যাপারেও, যেটা আর কি মিউজিক সিস্টেম সব বলবো। আগে দেখে নাও তোমরা। তোমরা দেখে নিয়েছো ভেতর সামনে ইন্টেরিয়র সব, মানে অ্যাবাউট কার কিরম জিনিসটা। সো এবার আমি একটু বলে দিই মানে কিরম কি তো আগে আমরা ভেতরটা দেখে নিই। এটা স্টিয়ারিং হুইল, পাওয়ার স্টিয়ারিং অবভিয়াসলি। মিটার আউট, মিটারের কথা বলি, এটা ডিজিটাল নয়, এটা এই জিনিসটা আর কি খুবই সো এখানে এই যে এটা হলো তেলের কাঁটা যেটাকে বলে, এটা কিলোমিটারস, এই কিলোমিটার গাড়িটা চলেনি, কিলোমিটার আমরা অ্যাডজাস্ট করতে পারি। এই যে এটা কিলোমিটার, এখানে ইঞ্জিন অন অফের, এখানে পুরো কিলোমিটারের সেটা বন্ধ করি, এটা স্টার্টের আওয়াজ আমরা পরে শুনবো। সো এদিকে যে এসি ভেন্টস, এগুলো গোল রাউন্ড এসি ভেন্টস, এর মধ্যে এখানে মিউজিক সিস্টেম নর্মাল, নট স্টেরিও, নর্মাল স্ক্রিন নেই, এটা এসির সুইচ, এখানে চার্জার লাগানো আলাদা করে, এখানে হ্যান্ড ব্রেকের
হ্যান্ড ব্রেক আর অ্যাক্সেলেটর অবভিয়াসলি তিনটে জিনিস। এটা অটো নয়, ম্যানুয়াল গাড়ি। এটা গিয়ার। সো এটা হচ্ছে কি ড্যাশবোর্ড, এখানে আলাদা করে নিয়ন লাইট লাগিয়েছি এই যে। আর এখানে কিছু ঠাকুর রাখা, যাদের আশীর্বাদে আমার চ্যানেলটা নিশ্চয়ই বড় হবে। তো এইখানে এর স্পেসটা অনেকটা বড়, বাট স্পেস অনেকটা বড় বলবো না, একটু অত স্পেস নেই, বাট কাজ চলে যাওয়ার মতন। আর বক্স, এই ডোরটা দেখিয়ে দিই। সামনে এটা উইন্ডোটা হলো সুইচে, পাওয়ার উইন্ডো। আর এখানে যে স্পিকার লাগানো, সেখানে কিছু গ্যাপ দিয়েছে কিছু জিনিসপত্র রাখার জন্য। আর অবভিয়াসলি ভেতরে আর একটা জিনিস, এই যে লুকিং গ্লাস, পেছনে ক্যামেরা নেই, সেন্সার নেই, জাস্ট নর্মাল লুকিং গ্লাস করা। সো এবার আমরা বাইরে যাব। গাড়িটার বাইরে বলতে হ্যাঁ, গাড়িটার রিমোট মিনওয়াইল রিমোট পরে বলছি, আজ আমরা পুরো এটা করে নিই। টায়ার নর্মাল টায়ার, নট অ্যালয় হুইলস, এমনি নর্মাল রিম টায়ার, টিউবলেস টায়ার দিয়েছে ওর সাথে। আর এই এডিশনটা হলো রিমিক্স এডিশন। এই যে হেডলাইট, এটা এদিকে, এইটা ইন্ডিকেটর, এটা হেডলাইটস, এটা জাস্ট নর্মাল। আর নিচে ফগ লাইট আলাদা করে ইনস্টল করেছি, এটা ছিল না ইনস্টল করা। সামনে গ্রিলটা বলতে এটা অবভিয়াসলি এইটা আলাদা করে লাগানো, আর এর ভেতরে ব্ল্যাক ফিনিশিং আছে, এদিকেও তাই ফগ লাইট। আর এই যে বাম্পার গাছটা আলাদা করে ইনস্টল করা, এই গার্ডগুলো আলাদা করে ইনস্টল করা। এটা স্টিকারটা কোম্পানির থেকে দেওয়া, আর ওয়্যাপার সিঙ্গেল ওয়্যাপার, ডবল নয়। লুকিং গ্লাস জাস্ট নর্মাল, কিছু নেই, জাস্ট নর্মাল লুকিং গ্লাস। এখানে ওপরে এই ভাইজারটা আলাদা করে লাগানো, অ্যান্টেনা কোম্পানির থেকে দেওয়া। তো এটা এইদিকেও সেম, দরজার সাইড দেওয়া রিমোট, জাস্ট লক, অল ডোর লকস এইদিকে। আর এই যে উডেন ফিনিশিং যেগুলো আছে, এইগুলো আমরা আলাদা করে লাগিয়েছি, এটা কোম্পানি দেয়নি। সিট কভার্স কোম্পানির দেওয়া, বাট এই কুশনগুলো আলাদা করে লাগানো, যেটা ওইদিকেও লাগানো আছে। সো বাকিটা দেখবো। তো সব টায়ারই তাই, নট অ্যালয়, টিউবলেস টায়ার। আর পেছনে যে ডোরটা, এটা ম্যানুয়াল, এটা পাওয়ার উইন্ডো নয়, এটা ম্যানুয়াল দেওয়া, লক নর্মাল। এবার পেছনে সবই নর্মাল। এখানে ম্যাট কোম্পানির থেকে দিয়েছিল, সব ম্যাটই। এটা সিটস, পেছনে আর একটা সিট আছে, যেটা আমি টিকিটা খুলে দেখাবো, তার একবার দেখে নেবে। সিটস পেছনে এখানে দুটো বেবি সিটার দেওয়া, এখানে দুটো বেবি বসতে পারবে, এটাই। আর এখানে ফিউল পাম্প, আর ফিউল ক্যাপাসিটি আমার ঠিক জানা নেই, বাট আমার যতদূর আর কি আইডিয়া, গাড়িটা আই থিঙ্ক এটা 40 লিটার ট্যাঙ্ক, আই থিঙ্ক সো। আমি জানি না ঠিক মতো, কারণ 8টা দাগ থাকে, 5 লিটার করে তেল নেয় পর দাগ, আই থিঙ্ক সো। না, 2 into 8, 16, 26 লিটার্স আই থিঙ্ক স্যার ট্যাঙ্ক। তো এটা আমি ঠিক জানি না। এটা রিয়ার লাইটসে একটা ইন্ডিকেটার, ব্রেক এবং ব্যাক লাইট, এটা ইন্ডিকেটার। ব্যাক লাইট এটা ওয়ান সাইড, এই সাইডে আছে ব্যাক লাইট, এই যে এখানের ব্যাক লাইট মানে রিভার্স লাইট যেটা, সেটা এখানে ব্রেক লাইট প্লাস রিয়ার লাইট। আর ইন্ডিকেটার্স পেছনে এই যে বাম্পার, এটা আমরা আলাদা করে লাগিয়েছি, এটা কোম্পানির থেকে দেওয়া। হ্যাঁ, তবে কোম্পানির থেকে এখানে কার ডেকোরেটারের শিলিগুড়ি কার আমি থাকি কলকাতা, বলে দেওয়া ভালো, থাকি কলকাতা, বাট গাড়িটা আনা মেঘালয়ের থেকে, বিকজ ওখানে আমার বাবা থাকে, এখানে ওম শান্তির স্টিকার মারা। এইটা কোম্পানির থেকে দিয়েছে, এই ব্যাক গার্ড সানরুফ কী বলে আমি জানি না, এটা কোম্পানির থেকে দিয়েছে, এটা কোম্পানির থেকে লাগানো। আর এখানে গো প্লাসের স্টিকার,
পেছনেও দেওয়া আছে। এইগুলো গার্ডগুলো আমরা আলাদা করে লাগিয়েছি। এইখানে স্টিল গার্ডসও আছে, সেটা আমরা আলাদা করে লাগিয়েছি। তো এখানে এদিকের দরজাটাও সেম, এই যে। আর বাকি সব সামনে যেরকমটি দেখলেন সেরকমই আছে। আর এবার ডিকিটা খুলে নেবো আমরা। তো লেটস গো ইন ডিকি। ডিকিটা খুলবেন। আর এই যে এই স্কুটারটার যদি রিভিউ চান তাহলে সেটাও দেবো। এই স্কুটারটা আপাতত আমি চালাই। এটা যদি রিভিউ চাই, এটার যদি ট্রাভেলিং করছি সেটার ভিডিও চাই, নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ব্যাকটা দেখিয়ে দেবো। এটা ব্যাক সাইড, একদম ব্যাক। এটা একটা সিট, যেটা বেবি সিটও বললাম। সাথে এই বক্সগুলো আমরা লাগিয়েছি। এটা বেসের জন্য এই বক্সটা লাগানো। আর এইটা নর্মাল স্পিকার দুটো লাগানো এদিকে। আর এটা বেস বক্স সিস্টেম। আর এইটা হলো যে জগ দিয়েছে, জগ যেটাকে বলে আর কি। এর মধ্যে কিছু টুলস আছে। আর এইটা হলো এই কি গার্ডের জন্য, তাই স্টিক আছে, রাত্রিবেলা গাড়ি দিলে ভালো হয়। এটা এই যে সিট বেল্ট নর্মাল, মানে বেসিক্যালি গাড়িটা সবই নর্মাল, কিছুই মডেলিং বলতে কিছুই না। প্রাইসও খুব কম। সো গাড়ির রিভিউ এত অবধি। ভেতরেও তোমরা যা দেখার দেখে নিয়েছো। আর এই স্পিকারগুলো কোম্পানি স্পিকার, এগুলো স্পিকার না উফার আমি জানি না, বাট আমার মনে হয় এটা স্পিকার, নর্মাল স্পিকার, বাট বেস পড়ে। হ্যাঁ অবভিয়াসলি বেস। আর আই থিঙ্ক এটা উফার লাগানো, সব উফার। তো এটা করেছে, এটা কোম্পানির থেকে দিয়েছে। আর আমরা যে লাইট, এই লাইট লাগিয়েছি, তলার লাইট, এইখানে সুইচ দেওয়া। আর একটা এটা ফগ লাইটটা দেখিয়ে দিই। এই যে ফগ লাইটের সুইচ ছিল, এটা ফগ লাইট। তো ওদিকেও আছে নর্মালি ফগ লাইট। এগুলো আলাদা করে লাগানো ফগ লাইট, এটা কোম্পানি ফিটিং নয়। তো এই গার্ডগুলো আলাদা করে লাগানো, এইগুলো আলাদা করে স্টিল গার্ডগুলো আলাদা করে লাগানো, এটাও তাই। তো লাইটটা অফ করে দিই। এর মিউজিক সিস্টেম, গান কিছু বাজছে না। FM এর ব্লুটুথ কানেক্ট করা যায়, ব্লুটুথ আছে বুঝলি। আচ্ছা গান হচ্ছে, শুনে নিন। বন্ধ করি। সেটাই এর সাউন্ড নর্মালি ব্লুটুথ কানেক্ট করলে ভালো, এমনি FM এও ভালোই হয়ে যায়। বেস পরে ভালোই, বেস ওখানে আমরা অ্যাডজাস্টও করতে পারি। সো এখানে এত অবধি। আর আমার এক্সপিরিয়েন্স বলবো গাড়িটা নিয়ে। তো আপনারা দেখলেন, তোমরা আমার ফ্যামিলি, অবভিয়াসলি 30 সাবস্ক্রাইবার্স আমার ফ্যামিলি। ওটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 100 পৌঁছে দাও, তারপর 1K আমি দাবি করব। বাট এখন আমার যে টার্গেট সেটা হলো 100। তার আগে 50, 100, 200, 300, তারপর 1K, তারপর ফ্যান ফেস্ট। 1K আগে ফ্যান ফেস্ট, নো অ্যালাউ। সো এই গাড়িটা নিয়ে আমার যে এক্সপিরিয়েন্স, সেটা হলো নর্মালি গাড়িটা খুব স্মুথ, কমফোর্টেবলের মাধ্যমে যে সিটসগুলো আছে, সিটসগুলো একটুখানি আর কি এ হওয়ার উচিত ছিল, মানে একটু স্পেস, সিটের যে লেগ স্পেসটা আমি দেখাচ্ছি। দেখো সিটের যে লেগ স্পেসটা দেখছো তোমরা, এই যে লেগ স্পেসটা দেখছো, এটা খুবই কম, লেগ স্পেসটা খুবই কম। এটা মধ্যিখানে মিডল, তাই পেছনে বেবি সিটার বসতে পারবে না, যারা লম্বা মানুষ তারা বসতে পারবে না। আর আমি নর্মালি যদি এখানে বসি পেছনে, নর্মালি আমার পা ঠিক আছে, আমি যদি বসি এই যে আমার পা এই নর্মালি এতটা ডিস্টেন্স আছে। বাট বাই মিস্টেকলি যদি ড্রাইভার সিটটা পেছোতে চায়, এটা সিট পেছনে আগে হয় অবভিয়াসলি, তো বাই চান্স যদি ড্রাইভার যদি সিটটা পেছোতে চায় তাহলে কিন্তু গন্ডগোল, তাহলে আমার পায়ে লেগে যাবে। নর্মালি আমি যা লম্বা, পায়ে লেগে যাবে। তো পেছনের সিট আগে পেছনে কিন্তু করা যায় না, নর্মালি সব আটকানো। এই যে সিটের তলায় আমি কিছু করতে পারবো না, এখানে নর্মালি সব আটকানো।
আর পেছনে আমি সিটটা আমি বসতে পারবো না, কারণ ওখানে আমার পুরো মাথাও ঠেকে যায়, পাও ঠেকে যায়। সো নর্মালি ওখানে আমি বসিও না, আমি বেসিক্যালি আমি সামনে বসি বেশিরভাগ সময়, নর্মালি কিছু সময় পেছনে বসি। আর সামনে আমি যদি ড্রাইভ করি গাড়ি, অবভিয়াসলি আমি ড্রাইভ করতে জানি অল্প অল্প, বাট সেরকম না। আমি যদি নর্মালি আমি যদি ড্রাইভ করি তাহলে এই যে এইখানে আছে, এইখানে আমার পাটা ঠেকে যায়। আর হ্যান্ড ব্রেকের মাধ্যমে আমি যদি আরেকটা কথা বলি, আমি যদি নর্মালি বসি, মানে ক্লাচ থেকে পা তুলে, তাহলে হ্যান্ড ব্রেকটা আমার পুরো কী হচ্ছে, পায়ে ঠেকে যাচ্ছে। এটা একটু নর্মালি হ্যান্ড ব্রেক নর্মালি এখানে থাকার কথা, বাট এখানে সেটা নেই। সো নর্মালি এইগুলো একটু ডিফিকাল্টি আমার বড়। এমনি পাওয়ার স্টিয়ারিং, গাড়ি খুব স্মুথ, গাড়ি গিয়ারের মাধ্যমেও খুবই স্মুথ। এই যে গিয়ার চেঞ্জিং 2, 3, 4, 5, আর রিভার্স যেটা এটা নর্মালি পেছনে, এই যে রিভার্স গিয়ারে পড়ে। সো তোমরা বুঝতে পারবে না, 1 নম্বরে থাক। সো এইগুলোর মাধ্যমে এমনি গাড়ি নর্মালি বাকি সব আমার ঠিক লাগে, আমার কোনো প্রবলেম গাড়ি আমার কোনো প্রবলেম দেখা দেয় না আমার কাছে গাড়িটা ভালো। সো নর্মালি আজকের ভিডিও এখানে এন্ড করবো। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, না ভালো লাগলে আনলাইক করে দেবে। কমেন্টে কিছু সাজেশন দাও নতুন ভিডিও নিয়ে, এবার ভিডিওটা কেমন লাগলো, গাড়িটা কেমন সেটা নিয়ে বলো। আর নর্মালি আমার আরও গাড়ি আছে, সেগুলো যদি রিভিউ চাও তাহলে আমি দিতে পারি, নো প্রবলেম। হাউস ট্যুর চাইলে দিতে পারবো। সো আজকের ভিডিও এত অবধি। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে বই মেলার ওপরে, ডানকুনি বুক ফেয়ার। সো লেটস টিউন, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন দিয়ে দাও, অল করে দাও। বাই, ফলো ইট।